আমার নাম নবেন্দু বিশ্বাস। আমি নলহাটি বীরভূমের বাসিন্দা। আমি এই ইকোহাবের যে নতুন বাম্বু ব্রাশটা বেরিয়েছে এটার ব্যাপারে বলছি। এটা পুরোপুরি অর্গ্যানিক। আপনারা বাম্বু ব্রাশ মানে বাঁশের তৈরি, বুঝতেই পারছেন। তো এটা ইউজ করলে আমি বেশ কিছুদিন ধরে ইউজ করছি। এটা বেশ স্মুথ এবং সফট, গামসে ক্ষতি করে না এটা। তো এটা আপনারা সবাই ইউজ করতে পারেন।